এই গাইস হোয়াটসঅ্যাপ, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি কলকাতা ভার্সেস ঢাকা মেট্রোর। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে থ্যাংক ইউ সো মাচ। তো বেশি কথা না বলে শুরু করছি। চলো বাকি কথা ভিডিওটা দেখে তারপর বলছি। মেট্রো ভার্সেস ঢাকা মেট্রো, অর্থাৎ কলকাতা মেট্রো কিরকম এবং ঢাকা মেট্রো কিরকম, আজকে আমরা দুইটা ভিডিও দেখব। তো এখন আমরা শুরু করতে যাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার একটি স্টেশনে। স্টেশনটির নাম হচ্ছে পার্ক স্ট্রিট রোড, অর্থাৎ পার্ক স্ট্রিট স্টেশনে একটি মেট্রো প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইটি হচ্ছে কলকাতার একটি মেট্রো রেল, যেটি সন্ধ্যার পরে মোটামুটি ভালো যাত্রী চাপ নিয়ে পার্ক স্ট্রিটে প্রবেশ করছে এবং সেটি এখনই থেমে যাবে। থেমে যাওয়ার পর যাত্রী উঠবে এবং আস্তে ধীরে আবার ছেড়ে যাবে। কলকাতা মেট্রোতে চড়ে আমি কলকাতা মেট্রোতেও চড়েছি এবং ঢাকা মেট্রোতেও চড়েছি, দিল্লি মেট্রোতেও চড়েছি। মোটামুটি সবগুলো মেট্রোই আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ মেট্রোর ফিল পুরো অন্যরকম। শহরে চলতে গেলে সেই দেশে সেই শহরের মেট্রো যদি ভালো হয়, মেট্রো সার্ভিস, তাহলে আপনার ওই শহরে চলতে আর কোনো সমস্যা হবে না। এই আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার মেট্রো পার্ক স্ট্রিট ছেড়ে গেল, আর এইটি ছেড়ে যাওয়ার সাথে সাথে অপর প্রান্তে আরেকটি মেট্রো ওই পাশে প্রবেশ করেছে। ওই মেট্রোটিও পার্ক স্ট্রিট ছেড়ে গিয়েছে। তো এখন আমরা দেখতে পারবো বাংলাদেশের ঢাকা মেট্রো রেল, অর্থাৎ ঢাকা মেট্রো। এটি হচ্ছে বাংলাদেশের ঢাকার আগারগাঁও রেলওয়ে স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মেট্রো রেল ধীরে ধীরে প্রবেশ করছে আগারগাঁও রেলওয়ে স্টেশনে। যেহেতু এটা মেট্রো রেলের ঠিক প্রথম স্টেশন এবং মোটামুটি ট্রেন ছাড়ার জন্য আরও 1 মিনিট সময় বাকি রয়েছে, তাই এই ট্রেনটি মোটামুটি হেলে দুলে আস্তে ধীরেই প্ল্যাটফর্মে প্লেস করা হচ্ছে, কারণ ট্রেনটি দাঁড়ানোর জন্য আরও মোটামুটি 1 মিনিট টাইম রয়েছে। এটি একদম টাইমের একটু আগে চলে এসেছে, তাই মোটামুটি ধীরে ধীরে স্টেশনে প্রবেশ করছে এবং গেটটি এখনই খুলে যাবে। খুলে যাওয়ার পরে যাত্রীরা মেট্রো রেলে প্রবেশ করবে। এই মুহূর্তে আগারগাঁও স্টেশনে উত্তরাগামী একটি মেট্রো ট্রেন থেমে গেল এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই দরজাটি এখনই খুলে যাবে। দরজাটি খোলার আগে দরজার উপর দুটি বেল বাজে এবং একটা লাইট ব্লিঙ্ক করে। এই যে মেট্রো রেলের দরজা খুলে গেল, আমরা মেট্রো রেলের ভিতর ঢুকে গেলাম এবং যে যার সিটে বসে পড়ল। তো কলকাতা মেট্রো এবং ঢাকা মেট্রোতে চড়ে যেই একটা অভিজ্ঞতা আমি নিয়েছি, সেটা যদি আপনাকে বলতে চাই, আমাদের দেশে যেহেতু মেট্রোটা এখনো নতুন, এখনো ওইভাবে ইউজ করা হয়নি, যেহেতু আমরা প্রথম মেট্রোতে উঠছি, তাই অনেক নিয়মে হয়তো অজানা। আমাদের মেট্রো রেলও কিন্তু বয়স্কদের জন্য আলাদা আসনের ব্যবস্থা করা রয়েছে, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের জন্য আলাদা আসন রয়েছে, কিন্তু আমরা সেগুলো মানছি না। আমরা সবাই যে সিট খালি সেই আসনে বসে পড়ছি। মহিলাদের সিটও মহিলাদেরকে আমরা মেট্রো রেলের প্রথম বগি যেটা, সেটা হচ্ছে মহিলাদের বগি, আমরা না জেনে সেখানে উঠে পড়ছি। কিন্তু কলকাতাতে আমি দেখেছি যে যদি কোনো সিনিয়র সিটিজেন আসে, সিনিয়র সিটিজেনের সিট আলাদা থাকে এবং বিশেষ চাহিদা সম্পন্ন লোকদের সিটও আলাদা থাকে, এবং যখনই তারা আসে তাদের এসে বলতে হয় না যে এই সিটটা ছেড়ে দিন, এটা সিনিয়র সিটিজেনের সিট। অটোমেটিকভাবেই যে সিটে বসা থাকে তার যে সিনিয়র কেউ আসলে সে সিটটা ছেড়ে তার সিনিয়রকে দিয়ে দেয়। এটা আমাদের মেট্রোতেও রয়েছে, কিন্তু এখন আমরা নতুন দেখে আমরা এখনো এইটার ব্যবহারটা এখনো শিখিনি, হয়তো বা খুবই তাড়াতাড়ি শিখে যাবো। আমরা এখন মিরপুর 11 রেলওয়ে স্টেশনে প্রবেশ করছি। আমি মিরপুর 1 স্টেশন ভ্রমণ করেছি জাস্ট একটা ভিডিও করার জন্য। মিরপুর 11 এক স্টেশনের ভাড়া যদি আমি আপনাদেরকে বলি, কলকাতা মেট্রোতে যদি আমি 1 স্টেশন চড়ি তাহলে সর্বনিম্ন আমাকে 5 টাকা ভাড়া দিয়ে উঠতে হবে। আর ঢাকা মেট্রোতে যদি আমি 1 স্টেশন যাই, সর্বনিম্ন ভাড়া আমাকে 20 টাকা দিয়ে উঠতে হবে। অর্থাৎ কলকাতা মেট্রো সর্বনিম্ন ভাড়া 5 টাকা, ঢাকা মেট্রো সর্বনিম্ন ভাড়া 20 টাকা। এটা দেশ ভেদে দুই দেশের মেট্রো ভাড়া দুই রকম, এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। এই মুহূর্তে মিরপুর 11 মেট্রো স্টেশন ছেড়ে যাচ্ছে একটি উত্তরগামী একটি মেট্রো ট্রেন। এই যে ছেড়ে গেল, টাটা বাই বাই মেট্রো, আমিও টাটা বাই বাই। তো
তোমরা দেখতে পারছো কলকাতা ভার্সেস ঢাকা মেট্রোর। উনি যে কথাটা বললো, মানে যে হ্যাঁ মেট্রো রেলে ওটা হচ্ছে কলকাতা হোক বা ঢাকা হোক বা যে কোনো দেশে হোক, মেট্রো রেলে ওটা হচ্ছে মজাই অন্য রকমের। অনেক ভালো লাগে মেট্রো রেলে উঠতে, ওই সাধারণত ট্রেনে থেকে অনেকটাই ভালো। তো উনি যে কথা একটা বললো, যে কথাটা হচ্ছে যে কলকাতা মেট্রো রেলের ভিতরে যে মহিলাদের সিট থাকে আলাদা, পুরুষের সিটই থাকে আলাদা। শুধু কলকাতা না, সারা বিশ্বের মাঝে এরকম সিস্টেম করা। তো কলকাতা হচ্ছে যারা হচ্ছে সিনিয়র, হ্যাঁ, তো বয়স্ক লোক ওনাদেরকে হচ্ছে অনেকে রেসপেক্ট করে, বাংলাদেশও করে। তো ওইভাবে হচ্ছে ওনারা হয়তো বুঝতে পারে নাই, বা নতুন উঠছে কোনটা মহিলাদের সিট বা হচ্ছে কোনটা পুরুষের, ওইভাবে হয়তো বুঝতে পারে নাই, বা দুই একবার চলে হচ্ছে বুঝতে পারবে ব্যাপারটা। তো কলকাতা সব রুলস মেলে চলে, তার জন্য হচ্ছে অনেকটি ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটি ভিডিওতে।